কাশি হচ্ছে এবং কাফ সিরাপ খাচ্ছেন, হয়তো এটাই একটা রিপোর্ট ডেকে আনছে। নমস্কার, আমি ডক্টর সন্দীপ দাস, কনসালটেন্ট পালমোনোলজিস্ট। কাশি হলেই আমাদের প্রথম প্রতিক্রিয়া থাকে এটাকে থামিয়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া। কাশি একটা খুব ডিস্ট্রেসিং সিনড্রোম এবং সাধারণত আমাদের মতো যারা বক্ষরোগ বিশেষজ্ঞ বা জেনারেল ফিজিশিয়ান তাদের কাছে আসার একটা প্রধানতম কারণ। কিন্তু কাশি হলেই কি আমাদের কফ সিরাপ খেয়ে ফেলা উচিত? না। কাশলে আমাদের ভিতরে জমে থাকা জীবাণুগুলো বাইরে বেরিয়ে আসছে, এই প্রক্রিয়াটাকে রোধ করছি আমরা। সব ক্ষেত্রে কিন্তু কাফ সিরাপ ব্যবহার করাটা একদম উচিত নয় এবং তারও কিছু সাইড এফেক্ট থাকে। বেশি ঘুম পেতে পারে, শরীর ক্লান্ত লাগতে পারে। সুতরাং কাফ সিরাপ কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। সবাই ভালো থাকবে।